অ্যাটমবার্গ এর বাজারে নতুন একটি ফ্যান, যেটা একটি রিমোট কন্ট্রোল দ্বারা চলে। এবং আমাদের যে ফ্যানটা এখন চলছে এটা অ্যাটমবার্গেরই। তো আমরা এই রিমোটের মাধ্যমে ফ্যানের লাইট অন অফ করতে পারবো। ফ্যানের লাইট অন অফ চলছে, এখন 5-এ দেওয়া আছে তাই 5 চলছে। আর ফ্যানটি সুইচ দেখতে পাচ্ছ, সুইচ অন করা আছে। সুইচ দেওয়া পরেও আমরা যদি লাল বাটনটিকে প্রেস করি, দেখতে পাবে রিমোট একটি ব্লিঙ্ক, সাদা লাইট ব্লিঙ্ক করছে। লাল বাটন প্রেস করি তাহলে ফ্যানটি বন্ধ হয়ে যাবে। ফ্যানটি দেখতে পাচ্ছ আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে রিমোটের ফ্যাসিলিটি। দেখতে পাচ্ছ টাইমার বলে একটা অপশান আছে, এই বাটনটি প্রেস করলে ফ্যানটি 2 ঘন্টা অন্তর অন্তর তা 1 থেকে 0 হয়ে বন্ধ হয়ে যাবে। আর স্লিপার এটাও একই বন্ধ হয়ে যাবে। আর এলইডি দেখতে পাচ্ছ যে এলইডি রাত্রেবেলায় 0 লাইটের কাজ করে। আর ফ্যানের সুইচ দেওয়া থাকার পরেও এই লাল বাটনটিকে প্রেস করলে ফ্যানটি অফ হয়ে যাবে। এবং পেছন দিকে দেখতে পাচ্ছ একটি স্ক্যান ফর ওয়ারেন্টি। এই কিউআর কোডটিকে স্ক্যান করলে যে ওয়ারেন্টি কার্ডটি অন হয়ে যাবে। তো ফ্যানটি একটা ভালো ফ্যান, এবং এই ফ্যানটি যদি ভোল্টেজ কম থাকে তারপরেও একই গতিতে চলতে থাকবে, কোনো রকম কারেন্টের লো ভোল্টেজ থাকলে কোনো অসুবিধা হবে না। তো ফ্যানটি এখন অফ হয়ে আছে, তারপরে দেখতে পাচ্ছ যে লাইট জ্বলছে। ফ্যান সুইচে অন আছে, তারপরে লাইট জ্বলছে। লাইট যদি আমি আমার বন্ধ করি তাহলে আমি যে এলইডি অপশান, এটা এলইডি অপশান যদি আমি টিপি তাহলে বন্ধ হয়ে যাবে। আর যদি লাল বাটনটা যদি প্রেস করি তাহলে ফ্যান চলতে শুরু করবে। আমি যদি প্রত্যেকটা ওয়ানে দিই তাহলে একটাই লাইট জ্বলবে। আর যদি দুই প্রেস করি 2টো লাইট জ্বলবে। 3টে প্রেস করি 3টে লাইট জ্বলবে। তো এইভাবে বোল্ড যদি আমি প্রেস করি তাহলে সবথেকে ফার্স্ট যেটা ফ্যানটি চলতে শুরু করবে। তো এই হচ্ছে সিলিং ফ্যান, অ্যাটমবার্গের সিলিং ফ্যান স্টুডিও প্লাস, সবথেকে ভালো ফ্যান। এবং আমার মনে হয় এটা একটি সত্যি ভালো ফ্যান।